তো গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আবার চিরঞ্জিত, আর তোমরা দেখছো চিরঞ্জিত দাস লাইফস্টাইল ব্লগ। আজকে আমরা অনেক দূর পথ রওনা দিচ্ছি আমরা, তো তোমরা জানো আশা করি কোথায় যাচ্ছি। এর আগে আমি পোস্টে দিয়েছি। সো হ্যাঁ, তোমরা ঠিকই জানো আমরা কেদারনাথ যাচ্ছি। তো কেদারনাথ, বদ্রীনাথ, তুঙ্গনাথ, আর যদি মানালিটা পারি তো মানালিটাও আমরা যাওয়ার চেষ্টা করব। সো চলো, আজকের জার্নিতে কতজন আছি, কে কে আছি, কোথায় কিভাবে যাচ্ছি, পুরো ডিটেলস তোমাদেরকে জানাবো। আর কত কি খরচা পড়ছে সেটার জন্য আমি আলাদাভাবে ভিডিও করব তোমাদের জন্য। তো আমরা বাড়ি থেকে বেরোলাম 9:10, আর আমরা এখন স্টেশনে যাব, কাশিমবাজার স্টেশন। এই যে ব্যাগপত্র রেডি, ওপরে ম্যাক দেখছে, ম্যাক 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 কান্না করছে। তো চলো। আচ্ছা, তো আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি, এখন বাজে 10:05, আমাদের ট্রেন 10:08-এ। তো সবাই রেডি? সবাই কোথায় যাব? কেদারনাথ। এই মুহূর্তে আমরা 10:20, ট্রেন একটু লেট আছে, তো কাশিমবাজারে এসে গেছে, এখন ট্রেন ঢুকছে কেদারনাথ। আমরা এই মুহূর্তে কাশিমবাজার থেকে উঠে গিয়েছি, আর আমরা এখন যাচ্ছি শিয়ালদা। 3:30 বাজে, 3:30-এর দিকে আমরা শিয়ালদা পৌঁছেছি। দেখতে পাচ্ছ পুরো লাগেজ সব বের করা হয়ে গেছে। আর শিয়ালদা স্টেশনে নেমে টোটালি ব্যাগ এখানে আছে, সামনে কিছু কম্পার্টমেন্টে আছে। আর আমরা ছিলাম S2-তে ছিলাম এখানে স্লিপারে। তো শিয়ালদা, সো চলো এবার শিয়ালদায় ঢুকে কিছুক্ষণ ওয়েটিং আছে আমাদের, যেহেতু 5টার দিকে দুরন্ত আছে। তো দেখা যাক কি খাওয়া যায় কি না খাওয়া যায়। দাঁড়িয়ে আছি জন আহার। তোমরা দেখতে পাচ্ছ একদম 14 নম্বর প্ল্যাটফর্ম, KFCর একদম অপোজিটে। এখানে পুরো বাঙালি টাইপের খাবার পাওয়া যায়। তো তোমাদেরকে ভেতরটা এন্ট্রি করে দেখাচ্ছি একবার। তো এখানে চিকেন বিরিয়ানি 100 টাকা, এগ বিরিয়ানি 80 টাকা, চিকেন থালি 120 টাকা, এগ থালি 80 টাকা, ভেজ থালি 70 টাকা, টুডে স্পেশাল বাসন্তী পোলাও 50 টাকা প্লেট, চিকেন কষা 1 পিস থাকবে আশা করি 50 টাকা। রাইসটা খুব সুন্দর, আর চিকেনটা টেস্ট করি এবার। চিকেনের স্বাদটা খুব সুন্দর। এটা দই আছে, ডাল, এটা ওনার বাঁধাকপির তরকারি, চাটনি। রাইসের কোয়ান্টিটি অনেকটাই আছে, রাইসের কোয়ান্টিটি। চিকেনটা রান্না করেছে বলো।
এখন বাজে 5টা আর আমরা এখন উঠে গেছি আমাদের দুরন্ত এক্সপ্রেসে। আমরা B11 কোচ। তো আমরা এখন রওনা দেবো কিছুক্ষণের মধ্যে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমাদেরকে যদি দেখাতে পারি, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো কে কোথায় বসেছি সেগুলো সবই দেখাবো। তার আগে তোমাদেরকে বলতে, এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অতি শীঘ্রই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও নিচে লাল বাটনে। আর আগের ভিডিওগুলো না দেখে রাখলে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবে তোমরা। আমরা এই মুহূর্তে 5:10 বাজে, 5:05। তো আমরা বেরোচ্ছি। এই যে ছেড়ে দিয়েছে, বাইরের ওয়েদার বৃষ্টি ছিল, বৃষ্টি কমে গেছে। 5:05। তো এটা শিয়ালদা থেকে ছেড়েছে 5:10-এ। আর নেক্সট স্টেশন হবে ধানবাদ, সেটা 8:30টার দিকে ঢুকবে। এটা গুটকা, এটা চাল ভাজা, এটা টিকিট, পাপড়ি। আর গুটকাটা দেখি কেমন হয়েছে। ঠিকই বলেছিল, আমি বলেছিলাম গুটকি, এটা হ্যাঁ গুটকি, তুই বুঝবি না। তো এখন বাজে 6টা, 5:45। এখনই স্ন্যাক্স वगैरह দিয়ে গেল। ওয়েদারটাও কিছু খারাপ আছে, মানে বৃষ্টি আসছে আবার কমে যাচ্ছে, এরকম হচ্ছে। মিনিট থেকে 8 ঘন্টা পর্যন্ত লেট চলছে। সো আমরা এই মুহূর্তে ধানবাদ ছেড়ে যাচ্ছি 9:15। আর আমরা এরপর দাঁড়াবো মোগলসরাই, যেটার এখন নাম হচ্ছে পণ্ডিত দীনদয়াল। ওটা দাঁড়াবো আমরা 1টা থেকে 1:30 থেকে 2টোর মধ্যে আশা করি দাঁড়াবো, কারণ গাড়ি একটু লেট চলছে। এখানে পরোটা আর চিকেন কষা 2 পিস আছে, দই আছে, ডাল আছে আর রাইস আছে। খাবারে আমার ভেজটা প্রচুর আগে দিয়ে গেছিল, নন ভেজের আগে। যে পরোটা মানে একদমই এত শক্ত গেছে, খাওয়া যাচ্ছে না। আচ্ছা, নন ভেজটাও তো এখন দিয়ে গেল। পরোটাটা কেমন? পরোটাটা মানে অতিরিক্ত চিবাতে হচ্ছে, বেশি বিশাল মোটা। দাদা আমাদের জন্য আইসক্রিম নিয়েছে, শুধু আমাদের জন্য না, মানে সবার জন্য আর কি। খুব ভালো। চকলেট
তোমার নাম কি? বল বল দাদাটাকে বল। অর্ণব চ্যাটার্জি। অর্ণব চ্যাটার্জি। কোথায় যাবা তুমি এখন? দিল্লি। দিল্লি? কি করবে দিল্লিতে? আমি থাকি ওখানে। ওখানে থাকো? বাহ। जॉनी जॉनी ये पापा जॉनी जॉनी ये पापा চুমুর ভবিষ্যৎ। देखा आपने लापरवाही का नतीजा है। কাকা উপরে বসে আছে বিষ্ণু মাতা মানে দিদির ডায়লগটা শুনে শুনে আমরা কেন বলতে পারবো না? বিষ্ণু মাতায় নমো। না পুরো নারায়ণ পদে শুয়ে আছে কাকু। ওটাই বলতে গেছি। একটা সাপের অভাব। সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে হচ্ছে 13 তারিখ। আমরা অনেক দেরি করে উঠেছি, এখন 9:15 বাজে। আমরা এখন পৌঁছবো জামালনগর বিহাইন্ড। জামালনগর বিহাইন্ডে পৌঁছবো। তো আমরা অনেকটা মধ্যে অতিক্রম করেছি, প্রায় 18 থেকে 19 ঘন্টা পর্যন্ত। তো এখন জানি না এরপর কোন স্টেশন পড়বে, যেটাই পড়বে সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমাদের সকালে মর্নিংয়ের ব্রেকফাস্ট কী দিচ্ছে সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, তোমরাও সেগুলো দেখো। আর বাইরের দৃশ্যটা হলো খুবই সুন্দর, সেটাও দেখো। Give you some of mine. We've been fighting for so long over things that last away. তো সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে 13 তারিখ। আজকে আমরা এখন হচ্ছে যে জামালনগর বিহাইন্ড স্টেশনের কাছে। তো অনেকটাই পথ অতিক্রম করলাম, প্রায় 30-40 কিলোমিটার পথ উত্তোলন করলাম। সকালের ব্রেকফাস্টটা 7টা থেকে শুরু হচ্ছে। তো 7টার পরে কেউ যদি একটু পড়ে না তো সেটাও দিচ্ছে। সকালের ভেজে আমাদের যা যা আছে তো তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিলাম। এবার নন ভেজে কী কী আছে চলো সেগুলো দেখিয়ে দিই। আমাদের নন ভেজ ব্রেকফাস্ট চলে এসেছে, দেখাচ্ছি। বাটার দিয়েছে, টমেটো সস, চায়ের একটা কিট দিয়েছে, চায়ের জলটা দিয়ে যাবে কিছুক্ষণ পর। আর এটা অমলেট, দেখতে তো ভালোই লাগছে, জানি না খেতে কেমন লাগবে। এটা দুটো ব্রেড দিয়েছে, তো একটা চামচ দিয়েছে, একটা টিস্যু দিয়েছে, এইটুকুনি আছে আপাতত। অমলেটের স্বাদ নেই তো জানা। টমেটো দিয়ে একটু ব্রেডটা খাই দিই। আজকে ফটো করতে বলেছি, বেটুন করে যাবে। ব্রেডটা ভালো, বাট অমলেটটা ভালো না। সামনে যে ট্রেনটা যাচ্ছে সেটা হচ্ছে বেনারস টু নিউ দিল্লি, নাম্বার হচ্ছে 12581। আমাদের সামনের ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে। না না, এটা পরে, এটা তিলক ব্রিজ। এখন বাজে 12টা বাজতে 12টা। তো এই মুহূর্তে আমরা নিউ দিল্লি এন্ট্রি করলাম।
তো আমাদের শিয়ালদা থেকে দিল্লি পর্যন্ত জার্নি খুব ভালো হলো, কাকুর সঙ্গে পরিচয় হলো, এদিকে দাদা বৌদি আছে, পরিচয় হলো খুব ভালো। তো এই যে আমাদের স্পাইডারম্যান, বলো টাটা, আবার দেখা হবে, চলবে সবাই অনেক ভালো, চলো দেখা হবে যদি আসি কখনো। এরপরে যদি বৃন্দাবন যাই তো কাকার সঙ্গে দেখা হবে অবশ্যই। আর দিল্লি কলকাতাতে তো আছে দাদা বৌদিরা, কোনো ব্যাপার নাই। তো চলো নেক্সট জার্নি। আমার একটা না তো বলো, জীবন আমার ধন্য হবে, আর্মি ম্যানের সঙ্গে আমি যাচ্ছি। হ্যাঁ, তো দাদা ফোর্সে কাজ করে, তো দাদার হাইট দেখে বোঝা যাচ্ছে, মানে আমরাই নিচে পড়বো, দেখো কোথায় পড়ছি। এই মুহূর্তে আমরা নিউ দিল্লি স্টেশনে এন্ট্রি করলাম, মানে নামলাম। আমাদের একটা ট্রেনে নামতে না নামতে আবার পরের ট্রেনের প্রস্তুতি চলছে। পরের ট্রেনের জন্য প্রস্তুতির জন্য 3টের দিকে ট্রেন আছে। হ্যাঁ, পরের ট্রেন ওটা নিয়ে নিয়েছি। তো এখন অনেকগুলো লাগেজ আছে, ওখানে আছে, ওইদিকেও আছে। মানে ট্রেনের টিটিগুলো দেখে অবাক হচ্ছে যে এতগুলো লাগেজ একটা ফ্যামিলির। তো তার টিটিকে বললাম যে আমরা এতগুলো না, আমরা 40 জন লোক আছে, তো 50টা থেকে 60টা লাগেজ হবে। সবাই নিজের সামান ট্রলিতে ওঠার পর ট্রলির পিছন যাবে, নিজের সামান নিজে নামিয়ে নেবে। সামান আপনাকে ঘুরে যা রে কেদারনাথ আরাম সে। আমাদের দুরন্ত এক্সপ্রেসটা শিয়াল আমাদের পাশে জনশতাব্দী এখন দাঁড়িয়ে আছে, আর আমরা D5, তো D5 এটা আমাদের লাগেজ সব চলে এসেছে এখানে, আমাদের টোটাল লাগেজ চলে এসেছে। আর এটা হচ্ছে জনশতাব্দী নিউ দিল্লি জনশতাব্দী এক্সপ্রেস, এটা হচ্ছে D5, আমাদের D5-এ আছে। তো এখন আবার ফ্রেশ হবো, আর কোথায় খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়াগুলো পুরো হবে, দেন তারপর আমরা এখানে দেখাচ্ছি তোমাদেরকে একবার ভেতরে পুরো দেখতে পাচ্ছ কত সুন্দর ভেতরের ইন্টেরিয়র। এর আগে দীঘা যখন গিয়েছিলাম তখন হয়তো দেখতে পেয়েছি, তবে এতটা ভালোভাবে নাই, তবে ছোট ছিল ওটা, কিন্তু এটা অনেকটা বেটার। আমরা খাচ্ছি এখন চিকেন থালি, দুটো চিকেন, রাইস, ডাল, দই না কি জানি না ওটা, যাই হোক এগুলো দেখিয়ে দিই একবার। টোটাল এখানে যতজন আছে, টোটাল এখানে প্রায় 40 জন কি 44 জন মতন আছে, টোটালটাই আমাদের টিম, টোটালটাই কেদারনাথের টিম। তো চলো, খুব এনজয় হচ্ছে, দেখা যাচ্ছে। তো আমার প্রথম পার্ট এখানে শেষ হচ্ছে, আবার সেকেন্ড পার্ট শুরু হবে, জনশতাব্দী থেকে শুরু হচ্ছে সেকেন্ড পার্টটা। তো জনশতাব্দী থেকে হরিদ্বার পর্যন্ত, হরিদ্বারে কী কী করবো না করবো তো পুরোটাই ওখানে দেখা হবে। তো প্রথম পার্ট আমার এখানেই শেষ হচ্ছে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি শীঘ্রই এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নিচে লাল বাটনে। আর আমার আগেকার ভিডিওগুলো দেখতে গেলে আমার প্রোফাইলে ঢুকবে, অথবা আমার ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তো সেখানে গিয়ে দেখতে পারো পুরো ভিডিওটা। তো চলো টাটা, আবার নেক্সট
ভিডিওতে দেখা হচ্ছে।